সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় চাঁদপুরের মতলব উত্তরের ছেঙ্গারচর পৌরসভার ৪ নং ওয়ার্ডে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ঠাকুরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই আয়োজন করা হয়। এতে বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় মুসল্লিরা অংশ নেন। দোয়া মাহফিলে মরহুম নেত্রীর রুহের শান্তি কামনা করা হয়। বিস্তারিত থাকছে শামীম মিয়াজের তথ্যচিত্রে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ছেঙ্গারচর পৌরসভার ৪ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় ঠাকুরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করা হয়। মিলাদ ও দোয়া মাহফিলের আগে সংক্ষিপ্ত আলোচনায় নেতৃবৃন্দ মরহুমা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক অবদান ও দেশবাসীর প্রতি তার ভূমিকার কথা স্মরণ করেন এবং তার আত্মার মাগফিরাত কামনায় সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। তারা জানান, দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় তার ত্যাগ ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। অনুষ্ঠানে ছেঙ্গারচর পৌর শ্রমিক দল, যুবদল, তাঁতি দল, মহিলা দল সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে মরহুম নেত্রীর রুহের শান্তি, দেশ ও জাতির কল্যাণ এবং শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মিলাদ ও মোনাজাত শেষে উপস্থিত মুসল্লিদের মাঝে তবারক বিতরণ করা হয়। আয়োজকরা জানান, ভবিষ্যতেও এ ধরনের ধর্মীয় ও স্মরণসভামূলক কর্মসূচি অব্যাহত থাকবে। বেগম খালেদা জিয়া সে ছিলেন একজন ন্যায়পরায়ণ লোক, অন্যায়ের প্রতিবাদ করতেন, রুখে দাঁড়াতেন এবং সে কখনো আপোষ করেন নাই। সে ছিলেন আপোষহীন নেত্রী। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার্থে আজকের যে দোয়ার আয়োজন ঠাকুরচর যুব সমাজ কর্তৃক আয়োজিত, আমি আমার অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জানাই প্রথমে যারা দেশনেত্রীর জন্য আজকের এই আয়োজন সফল করেছেন। পাশাপাশি কৃতজ্ঞতা জানাই আমার এলাকার যারা এখানে গণ্যমান্য উপস্থিত আছেন এবং পৌরসভা থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সকলকে আমি ধন্যবাদ জানাই। দেশনেত্রীর জন্য সবাই দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করুন। চ্যানেল A1 হৃদয়ের স্পন্দন।